অনেকে ড্রায়ারের হিটারের ব্যাপারে জিজ্ঞাসা করেছেন কত খরচ হবে, কিভাবে লাগবে কিনা, চলবে কিনা, এই বিষয়ে অনেক কমেন্ট আসতেছে। তো সবাইকে বলবো দ্রুত আমি আপনাদের সামনে ভিডিও দেব। ড্রায়ার অর্থাৎ নেশাব চালানোর জন্য ইলেকট্রিক বয়লারের কোনো প্রয়োজন পড়ে না। ইলেকট্রিক বয়লারের কোনো প্রয়োজন পড়ে না, সরাসরি ইলেকট্রিক হিটারের মাধ্যমে ড্রায়ার চালানো যায়। দ্রুত ভিডিও আসছে ইনশাল্লাহ।